আসসালামু আলাইকুম। সবাইকে আজকের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার এম.ব আমি মেডিসিনের কনসালটেন্ট হিসাবে ডেল্টা হেলথ কেয়ার মিরপুর লিমিটেডে চেম্বার করছি এবং নিয়মিত রোগী দেখছি এবং আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মেডিসিন বিভাগে কর্মরত আছি। আমি আজকে আপনারা জানেন যে শীত চলে আসছে। শীতকালে আমাদের কিছু রোগ বেশি কম সাধারণত দেখা দেয়। তার মধ্যে ঠান্ডাজনিত কতগুলি রোগ। এটা সম্পর্কে আমি আপনাদের কিছু কথা বলবো। আমি আশা করি আপনারা এই কথাগুলি শুনলে কিছু হলেও উপকৃত হবেন। শীতকালে যেহেতু আমাদের দেশে যদিও খুব বেশি শীত পড়ে না, কিন্তু হঠাৎ করে একটা তাপমাত্রার তারতম্যের কারণে আমাদের যে কমন যে সমস্যাটি হয়, সর্দি, কাশি, গলা ব্যথা, ঠান্ডা, এই সমস্ত রোগগুলি খুব কমন এবং এটি দেখা যায় যে বাচ্চা, অল্প বয়স এবং অনেক সময় বড়দেরও এরকম সমস্যায় আক্রান্ত হয়। তো আসলেও যে সর্দি কাশি হলে আমাদের কি করতে হবে বা এটি কেন হয়? প্রথম হচ্ছে সর্দি কাশি, এটি একটি ভাইরাসজনিত একটি রোগ। এটিতে অনেক সময় সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনও হতে পারে এবং এইগুলির মধ্যে কতগুলি হচ্ছে যে কমন কোল্ড আমরা বলি, যেটাতে অনেক সময় শরীর ব্যথা, জ্বর ভাব এবং নাক দিয়ে পানি পড়া, অনেক সময় হাঁচি, কাশি এইগুলি হয়ে থাকে এবং সাথে অনেক সময় টনসিলাইটিস যেটা আমরা বলি, অর্থাৎ গলা ব্যথা বা গলায় একটা সোরনেস ফিল করা, সাথে অনেক সময় ফেরিঞ্জাইটিস এগুলি হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের কানে ব্যথা, গলা ব্যথা থেকে কানে ব্যথা হচ্ছে, সেগুলিও অনেক সময় দেখা দেয়। তো এই সমস্ত জিনিসগুলি দেখা দিলে আমাদের কী করা উচিত? আমাদের হচ্ছে এই সময়ে প্রথমে আমাদের পর্যাপ্ত শীতের কাপড়, গরম কাপড় পরতে হবে এবং বেশি ঠান্ডা অ্যাভয়েড করতে হবে। ঠান্ডা পানি অথবা আইসক্রিম এগুলি খাওয়া যাবে না এবং পাশাপাশি কিছু হোম রেমেডি আমরা ব্যবহার করতে পারি, যেমন বেশি পরিমাণ তরল জাতীয় খাবার খাওয়া এবং সেটি ওয়ার্ম অথবা কুসুম গরম পানি এই জাতীয়, এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন লেবুর রস অথবা অন্যান্য সবুজ ফলমূল, সেগুলি আমরা খেতে পারি এবং পাশাপাশি কিছু সাধারণ ঔষধ যেগুলি হয়তো ওটিসি প্রোডাক্ট, অর্থাৎ আমরা দোকান থেকেই ওষুধ এগুলি কিনতে পারি, যেমন শরীর ব্যথা করলে বা জ্বর অনুভব করলে প্যারাসিটামল খেতে পারি এবং পাশাপাশি অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ, সর্দি কাশি এগুলি একটু সর্দি কমাবে। এবং অনেক সময় খুব বেশি যদি কফ বের হয় এবং কফের রং যদি পরিবর্তন হয় এবং যেটা হলদে অথবা খুব ঘন কফ হচ্ছে এবং কফের পরিমাণটা বেশি হচ্ছে, তখন অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ অনেক সময় সেটা সেকেন্ডারি ফুসফুসে ইনফেকশন হতে পারে, সেকেন্ডারি ইনফেকশন হতে পারে ব্যাকটেরিয়া দিয়ে, এবং তখনই শুধুমাত্র অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয়। এছাড়া আমাদের সামান্য সর্দি কাশি লাগলেই আমাদের অবশ্যই নিজে থেকে অ্যান্টিবায়োটিক সেবন করা উচিত নয়। এবং যদি বেশি অসুবিধা হয়, সাধারণ ওষুধগুলি খাওয়ার পরেও যদি কারো বেশি সমস্যা হয়, তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং পরামর্শক্রমে যদি প্রয়োজনে উনি কিছু পরীক্ষা নিরীক্ষা করবেন এবং শারীরিক পরীক্ষা করবেন পাশাপাশি, এবং প্রয়োজনে অ্যান্টিবায়োটিক দেবেন। তবে নিজে থেকে অবশ্যই অ্যান্টিবায়োটিক সেবন করা যাবে না, কারণ এই অ্যান্টিবায়োটিক হচ্ছে যে বেশি মাত্রায় সেবন করলে অনেক সময় এগুলি অকার্যকর হওয়ার সুযোগ থাকে, অর্থাৎ রেজিস্ট্যান্ট হওয়ার সুযোগ থাকে। কাজে সেটি সতর্ক থাকতে হবে। যেহেতু শীতকাল, কাজেই ঠান্ডা, সর্দি, কাশি এগুলি হবেই। তারপরে হচ্ছে যে আমাদের ঘরে অনেক সময় বয়োজ্যেষ্ঠ লোক এবং শিশু বাচ্চা থাকে, তাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ অনেক সময় তাদের এই ঠান্ডা, সর্দি, কাশি থেকে নিউমোনিয়া হয়ে মৃত্যু ঝুঁকিও হতে পারে। তো সেই জন্যে তাদের ব্যাপারে আমাদের বিশেষ সচেতন হতে হবে। শীতের কাপড়, গরম কাপড় পরতে হবে এবং বাসায়
পায়ে জুতা পরে থাকতে হবে, যেহেতু ফ্লোর ঠান্ডা থাকে, এবং ঠান্ডা পানি খাওয়া যাবে না, এবং বাইরে বের হলে যথেষ্ট শীতের কাপড় পরে যেতে হবে, এবং ধুলাবালি, ডাস্ট, এই সমস্ত জিনিস থেকে দূরে থাকতে হবে, এবং বাইরে গেলে মাস্ক ব্যবহার করতে হবে, এবং প্রয়োজনে ভ্যাকসিন ব্যবহার করা যেতে পারে। আর যারা আমরা সুস্থ আছি, বয়স্ক আছে, তাদের ক্ষেত্রেও এই সমস্ত নিয়মগুলো যদি আমরা মেনে চলি, তাহলে হয়তো আমাদের এই ঠান্ডা, সর্দি, কাশি এইগুলি প্রকোপ কম হবে এবং আক্রান্ত কম হবে। তো সবাই আশা করি এই নিয়মগুলি মেনে চলবেন এবং আপনি নিজে সুস্থ থাকবেন, আপনার পরিবারকে সুস্থ রাখবেন। সবাইকে ধন্যবাদ।